আজকের গল্প স্নিজিং সক্স খাম্বি শো হাঁচি মোজা কমেডি শো। একসময় চাকলভিলের অদ্ভুত শহরে ল্যারি নামে এক ব্যক্তি বাস করতেন, যার একটি অস্বাভাবিক সমস্যা ছিল। তিনি যতবার হাঁচি দিতেন ততবারই তার মোজা অদৃশ্য হয়ে যেত। ল্যারির জীবন একটি প্রতিদিনের কমেডি শোতে পরিণত হয়েছিল, কারণ চাকলভিল তার অদ্ভুত ঘটনার জন্য পরিচিত ছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে ল্যারি একটি নতুন জোড়া মোজা কেনাকাটা করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি চকলেভিল এম্পোরিয়ামে প্রবেশ করেন, একটি দোকান যা তার উদ্ভট পণ্যদ্রব্যের জন্য পরিচিত। ল্যারি একজন মিতব্যয়ী সহকর্মী হওয়ায় মোজার র্যাকে একটি কিনুন, একটি বিনামূল্যে পান চিহ্নটিকে প্রতিহত করতে পারেননি। তিনি যখন একটি জোড়ার কাছে পৌঁছলেন, একজন সহ ক্রেতা হাঁচি দিলেন এবং ল্যারির মোজা পাতলা বাতাসে অদৃশ্য হয়ে গেল। দোকান জুড়ে হাসি ফেটে পড়ল যখন ল্যারি সেখানে মোজাবিহীন দাঁড়িয়ে আছে, আবারও তার হাঁচি মোজার অভিশাপকে ছাড়িয়ে যাওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। ল্যারি চাকলভিলের বাসিন্দা উদ্ভাবক প্রফেসর গিগলসওয়ার্থের সাথে পরামর্শ করার সিদ্ধান্ত নেন। প্রফেসর একটি হাঁচি নিরপেক্ষ ওষুধ তৈরি করেছিলেন, যা ল্যারিকে যে কোনো হাঁচিপ্রবণ এলাকায় প্রবেশ করার আগে নিতে হয়েছিল। তার পকেটে ওষুধ নিয়ে ল্যারি এম্পোরিয়ামে ফিরে আসেন, তার মোজার মর্যাদা পুনরুদ্ধার করতে প্রস্তুত। কিন্তু ভিতরে যাওয়ার সময় সে দোকানের মাস্কট একটি দুষ্টু বানরকে দেখতে পেল, তার ওষুধের উপর নিবলি করছে। আতঙ্ক তৈরি হয়েছে। ল্যারি হাঁচি দিল এবং বানরটি ল্যারির মোজা রেখে ধোঁয়ায় অদৃশ্য হয়ে গেল। দর্শকরা উল্লাস করে এবং ল্যারি তার মোজা এবং একটি বানরের আকারের রহস্য উভয়ই নিয়ে দোকান ছেড়ে চলে গেল। চাকলভিলে আপনি কখনই জানতেন না যে কখন হাসি আঘাত করবে, কিন্তু ল্যারির হাঁচির মোজা দুঃসাহসিক কাজগুলি সর্বদা একটি হাসি এবং একজোড়া বিনামূল্যের মোজার জন্য ভালো ছিল। আজকের গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ।